হ্যালো ভিউয়ার্স, আজকে আমি হাজির হয়েছি পটল কিভাবে ভেজে পরিবেশন করা হয় সেটা দেখানোর জন্য। একটি সুস্বাদু খাবার, আর সুস্বাদু খাবারটা তখনই হয় যখন এটা সুন্দরভাবে প্রসেস করে এটা রান্না করা যায়। অনেকে পটলের প্রতি সুন্দরভাবে না রাঁধতে পারার কারণে পটল খেতে চায় না, কিন্তু মূলত পটলটা অনেক সুন্দর যদি সুন্দরভাবে রান্না করতে পারে। তো আমরা চলে যাই কিভাবে রান্না করে সেটা আমরা দেখাবো। প্রথমে পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছে, তারপরে বিভিন্ন মশলাপাতি নিচ্ছে। তো বন্ধুরা, এভাবে রেসিপি তৈরি করে আপনারাও ইচ্ছে করলে খেতে পারেন, এবং এই যে রেসিপিটা, এটা গরম ভাতের সাথে অত্যন্ত সুস্বাদু আকারে খাওয়া যায়। সকল রাঁধুনি চায় বাসার সকলে যাতে সুন্দরভাবে খেতে পারে সে অনুযায়ী রান্না করতে। খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছে। এরপরে পটলের উপরে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে, ভাজা কাঁচামরিচ দিয়ে তারপরে উপরে নাড়াচাড়া করার পরে লোভনীয় আকারে এটা তৈরি করেছে। তো দেখো বন্ধুরা, কি সুন্দর লোভনীয়, অত্যন্ত মজাদার এবং সুস্বাদু হবে। ইচ্ছে করলে তোমরাও এভাবে লোভনীয় আকারে খেতে পারো। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। কেমন? আজ আসি।